Audio Jungle. মেঘেদের শামিয়ানা আকাশ রাগায়, মৃদু মৃদু বাতাসের শেষ ঠিকানায়। চলে এসো পায়ে পায়ে মাখির দূর, পাহাড় নদী অথবা সমুদ্র। A to Z Bengali entertainment, A to Z Bengali entertainment. হ্যালো ফ্রেন্ডস, আমি মেলিশা। আজ আমি চলে এসেছি A to Z বেঙ্গলি এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে ওশিয়ান বিচ রিসর্টে। চলো তাহলে আজকে আমি তোমাদের রিসর্টটা ঘুরে দেখাই কি কি ফেসিলিটি আছে অ্যান্ড তোমরা এখানে থাকতে গেলে কি কি পাচ্ছ ফেসিলিটি। চলো ফ্রেন্ডস, আমরা রিসেপশনে যাই। আমি মিলিশা, আমি A to Z বেঙ্গলি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এসেছি। আপনাদের রিসর্টে এলাম। আপনাদের রিসর্টের কী কী ফ্যাসিলিটি রয়েছে বা রুম প্রাইস কী রয়েছে বা কী কী ধরনের রুম রয়েছে যদি আমাকে একটু বলেন। নমস্কার ম্যাডাম, রিসর্টটাকে টোটালটাই একটা হসপিটালিটি ইন্ডাস্ট্রিজের ওয়েবসাইট। আচ্ছা, ঠিক আছে। আমাদের রিসর্টের 3 ধরনের রুম আছে। আচ্ছা, একটা হচ্ছে ডিলাক্স রুম, একটা সুপার ডিলাক্স, একটা হচ্ছে কুইন রুম। আচ্ছা, সুপার ডিলাক্সটা হচ্ছে খুব বিগেস্ট রুম। রুমটা অনেক খুবই বড়। ঠিক আছে। রুমের মধ্যে বাথটব থেকে স্টার্ট করে টি কফি মেকার থেকে স্টার্ট করে কিং সাইজ বেড আছে। বাহ। প্লাস রুমের সঙ্গে ইনক্লুডেড ব্রেকফাস্ট আছে। ওই রুমটা রেট হচ্ছে আমরা 4500 প্লাস জিএসটি করে উইথ ব্রেকফাস্টে দিই। আচ্ছা, এটা হচ্ছে সুপার ডিলাক্স। আর আদার্স রুমগুলোর কি রেন্ট আছে? আলাদা রুম ক্ষেত্রে যেমন আছে ডিলাক্স রুম আছে। ডিলাক্স রুমটা হচ্ছে 3500 প্লাস জিএসটি। আচ্ছা, সেম সুপার ডিলাক্সটা হচ্ছে একটু হাই লেভেল, মতলব ওটার যে বাথরুমটা আছে ওটা হচ্ছে গ্লাস আছে। আচ্ছা, আর যেটা ডিলাক্স রুম ওটা গ্লাস নয়, ওটা ওয়াল আছে। আচ্ছা, সেই ক্ষেত্রে ডিলাক্স থেকে সুপার ডিলাক্সটা খুব ভালো। এবং ডিলাক্সটা যেটা রেট হচ্ছে 3.5 প্লাস জিএসটি উইথ ব্রেকফাস্ট। এছাড়াও আমাদের রয়েছে কুইন রুম রয়েছে। কুইন রুমটা হচ্ছে একটু জাস্ট, ওই রুমটা খুবই সুন্দর, বাট ওটাই বাথটব নেই। ওটাও খুব আমাদের ভালো রুম। কুইন রুমটা প্রাইস হচ্ছে 2500 প্লাস জিএসটি। আচ্ছা, আমাদের এছাড়াও আমাদের মাল্টিপ্রিজি রেস্টুরেন্ট রয়েছে, 24 আওয়ার্স রুম সার্ভিস রয়েছে, আমাদের কার পার্কিং রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, সুইমিং পুল রয়েছে আমাদের। আচ্ছা, ঠিক আছে। এগুলো আমাদের রিসোর্টে। আচ্ছা, আপনাদের 24 ঘন্টা ওয়াইফাইটাও পাওয়া যাবে তো? ওকে, বাহ, খুব ভালো। বাহ, তাহলে আশা করছি আপনাদের এই রিসর্টে মানে যে কোনো গেস্ট বা ট্যুরিস্ট আসলে খুব ভালো লাগবে ওদেরকে। আমি যেগুলো শুনলাম আপনাদের মানে রিসর্টেরও কোয়ালিটি খুব ভালো দেখলাম। তাহলে ফ্রেন্ডস, তোমরা শুনে নিলে আমাদের রিসর্টে কেমন ধরনের কী ধরনের রুম পাওয়া যাচ্ছে। তো চলো তাহলে আমরা রুমগুলো ঘুরে দেখাই। আর
ফার্স্টে তোমরা রুমগুলো দেখে নাও, বাকি আমরা রিসর্ট ঘুরে দেখাচ্ছি, সুইমিং পুল ঘুরে দেখাচ্ছি, বা কী কী তোমরা পাচ্ছ এই রিসর্টের ফ্যাসিলিটি সেগুলোও সব তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে যাই আমরা। চলো ফ্রেন্ডস, আমরা তাহলে এখন রুমে যাচ্ছি তোমাদেরকে রুমটা দেখাতে। আমরা এখন সুপার ডিলাক্স রুমে যাচ্ছি। চলো আমরা তাহলে রুমটা দেখে নিই। বেশ সুন্দর রুমটা, অনেক বড় রুম, বুঝতেই পারছো তোমরা সুপার ডিলাক্স রুম বলে কথা। দেখতেই পাচ্ছ বড় একটা সোফা আছে, বেডটাও খুব সুন্দর সাজানো। বাহ, খুব সফট বেডটা এবং খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। জেনারেলি এরকম ডেকোরেশন আমি সব জায়গায় দেখতে পাই না, আমার তো খুব ভাল লাগলো। নিট অ্যান্ড ক্লিন বেড। I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. বাহ, দারুণ, অনেক বড় ব্যালকনি এটা। ইভেন তোমরা ডেকোরেশনও পাচ্ছ, ইভেন তোমরা এখানেই বসে দেখো সুইমিং পুলটাও এনজয় করতে পারছো। তাহলে এই রিসর্টে আমরা কি পাচ্ছি না? আমরা যখন আসছি তখন এই রিসর্টেই আসছি কিন্তু। I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. আমরা আবার রুমে চলে এলাম। এখন তাহলে তোমাদেরকে ওয়াশরুমটা দেখাবো। চলো। Please, Lord, give me a sign, a sign. দারুণ, দেখো আমরা অনেক বড় একটা ওয়াশরুম পেয়ে গেছি। ইভেন তোমরা কিন্তু এর সাথে একটা বাথটাবও পেয়ে যাচ্ছ। শুধু তাই না, দেখো বাথটাবটা কত সুন্দর আমাদের গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশনও করে রেখেছে। তোমরা ওয়াশরুম থেকে দেখতে পাচ্ছ কিন্তু বেডরুমটাও উইথ গ্লাসে কভার করা। তো ইভেন তোমরা নিজের মতো করে আরামসে এখানে স্নান করতে পারো। দেখো দুরকম সিস্টেম করা রয়েছে, একটা হচ্ছে তোমরা পর্দা দিয়ে স্নান করতে পারো, দুই হচ্ছে তোমরা পর্দা ওপেন করেও স্নান করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। চলো তাহলে স্কিপ না করে আমাকে দেখতে থাকো। কিছুক্ষণ পরে আমি আসছি এই বাথটাবে। অ্যান্ড তোমরা যদি নতুন হও প্লিজ আমার A to Z বেঙ্গলি এন্টারটেনমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং দেখতে থেকো। Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on. ফ্রেন্ডস, আমরা তাহলে ওয়াশরুম থেকে বেরিয়েই দেখো একটা বড় মিরর পেয়ে যাচ্ছি, যেখানে আমরা ওয়াশরুম থেকে বেরিয়ে নিজেদেরকে সুন্দরভাবে দেখতে পারবো। ইভেন তার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা বড় ওয়ার্ড্রব।
চলো তাহলে আমরা চলে এলাম রেস্টুরেন্টে এখন লাঞ্চ করতে। দারুণ ডেকোরেশন করা রেস্টুরেন্টটা, আমার তো খুব ভালো লাগছে দেখতে। দেখি আজকের আমার জন্য স্পেশাল মেনু কি আছে।